চলো চলো রে চলো চলো রে চলো ইন্ডিয়া চলো চলো রে চলো ইন্ডিয়া চলো বাংলাদেশে হিন্দু নির্যাতন বাংলাদেশে হিন্দু নির্যাতন। বাংলাদেশের কোটা আন্দোলন শেষমেশ হিন্দুদের উপর বর্বরোচিত আক্রমণে পরিণত হলো। দেশ যখন জ্বলছিল কোটা আন্দোলনের আগুনে, সেখানকার প্রায় 2 কোটি হিন্দুদের মুখ ঘুম হারাম হয়ে গিয়েছে। হিন্দুদের বাড়িঘর লুটপাট, খুন, ধর্ষণ, জলে ডুবিয়ে মারা, জ্যান্ত পুড়িয়ে মারা ইত্যাদির মতো বর্বর ঘটনা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী ডক্টর ইউনূস শপথ নেন গত বৃহস্পতিবার। সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করার ঘোষণা করল মৌলবাদীরা। তথৈবচ হাজার হাজার হিন্দু আজ গৃহহীন, উদ্বাস্তু হয়ে পড়েছেন। পরিস্থিতি মোকাবিলা করতে ওই দেশের বিভিন্ন হিন্দু সংগঠনগুলি মাঠে নেমেছে বলে খবর মিলেছে। এরই মধ্যে অপারের এক হিন্দু যুবতী এমন একটি গান সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছেন যা রীতিমতো ভাইরাল। বাংলাদেশ স্বাধীন হবার পেছনে হিন্দুদের যেমন বিশাল অবদান রয়েছে, তেমন সৌভ্রাতৃত্বের প্রতীক হিন্দুরা। এই গানটি অবশ্যই শোনা প্রয়োজন পুরো পৃথিবীর মানুষকে। ভিডিওটি ফেসবুক থেকে সংগ্রহ করা হয়েছে। দেশটা তোমার একার নাকি করছো ছোলা খোলা, সুযোগ পেলে চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। দেশটা তোমার একার নাকি করছো ছোলা খোলা, সুযোগ পেলে চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। তবে ধর্ম নিয়ে কেন এ ঝামেলা? ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা, ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা। আমরা হিন্দু সব ধর্মকে সম্মান করতে জানি, যেমন করে হিংস্র সুরবধ করতেও আমরা জানি। তাই সময়ে থাকতে হয়ে যাও সাবধান, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন। মনে রেখো হিন্দু মাও রাজপথে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। মনে রেখো হিন্দু মাও রাজপথে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। দিচ্ছ তোমরা এই প্রতিদান, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন, ও দেশবাসী স্বাধীন দেশে স্বাধীনতা দিন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ত্রিপুরা পাইওনিয়ার।